হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ঘরের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, চিকেন স্কিন রান্না কিভাবে বানাবে না বানাবে, কতখানি টেস্টি না টেস্টি, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো, চিকেন স্কিন রাঁধতে হলে কি করতে হবে না করতে হবে, আর খেতে এটা কিন্তু দুর্দান্ত টেস্টি। তো দেখো, আমি বাজার থেকে চিকেন স্কিন নিয়ে এসেছি 250 মতন। তো দেখো, কড়াই গরম হয়ে যেয়ে তেল দিয়ে দেওয়ার পর আমি চিকেন স্কিনগুলো ধুয়ে রেখে দিয়ে দিয়েছিলাম। তো এগুলোকে এখন আমি নাড়াচাড়া করছি। তো এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে নিলাম আমি হলুদের মধ্যে। তো হলুদ দিয়ে এটাকে এখন ভালো করে ভাজতে হবে, খুবই ভালো করে ভাজতে হবে। এটার মধ্যে যে এক্সট্রা তেলটা থাকে না, সেটাকে মানে চর্বিটা গলে যাওয়ার পর যে তেলটা থাকে সেটাকে কিন্তু আমাদেরকে বার করে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার বেশ ভালো রকম করে ওটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো মশলা শুধু আদা রসুন 4টে শুকনো লঙ্কা। তো এটাকে আমি দেখো ভালো করে ছেঁকে এখন তুলে নিচ্ছি। তো দেখো, যে তেলটা বেরিয়েছে এই তেলটা কিন্তু আমি নেবো না, এই তেলটা কিন্তু আমি এখন ফেলে দেবো। তো ওটাকে দেখো ফেলে দিয়ে আমি আবার কড়াইটাকে ধুয়ে নেওয়ার পর দেখো আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিলাম। এই রান্নাটা করতে কিন্তু তেমন কোনো তেল লাগে না আর তেমন কোনো উপকরণও লাগে না। তো দেখো, এটার মধ্যে আমি এখন দিয়ে নিলাম পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, খেতে ভালো লাগবে। মানে পেঁয়াজটাও যেন মনে হবে চিকেন স্কিন এরকম লাগবে, মানে এতটাই টেস্টি হবে। তো পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখো দিয়ে নিলাম আমি এর মধ্যে কেটে রাখা টমেটো। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেলটা অল করে নেবে, যাতে করে আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাতে থাকে। আর দেখো, আমি এখানে দিয়ে নিলাম ওই মশলাটা, আদা রসুন আর 4টে শুকনো লঙ্কা। একটু আধবাটা করে বেটেছি আমি, খুব যে মিহি করে বাটতে হবে সেটা কিন্তু কোনো মানে নেই। এটার মধ্যে যতটা আধবাটা করে দেবে ততটাই টেস্টি হবে রান্নাটা। আর দেখো, আমি দিয়ে নিলাম অনেকগুলো কাঁচা লঙ্কা, এর উপর দিয়ে নিলাম হলুদ। তো এর ওপর দিয়ে দেবো এই যে লবণ। তো এটার মধ্যে না একটু লবণটা বেশি লাগে, কেননা চিকেন স্কিনটার ভেতরে মানে লবণটা ঢুকতে চায় না। তো মানে তার জন্য একটু মশলাটাতে আর কি বেশি করে নুনটা দিলে খেতে স্বাদটা কিন্তু আরও বাড়ে। আর নুনটা কম হয়ে গেলে কিন্তু মোটেও ভালো লাগে না। তো দেখো, আমি মশলাটা বেশ ভাজা করে ভেজে নিয়েছি, খুবই সুন্দর করে ভেজেছি। আর এটার মধ্যে থেকে দারুণ সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। আর দেখো, আমি দিয়ে নিলাম এর মধ্যে ধুয়ে রাখা জলটা। আর আমি যেভাবে রান্নাটা করছি বন্ধুরা, ঠিক সেরকমভাবে তোমরাও রান্নাটা করো, দেখবো অসাধারণ লাগবে। গরম ভাতে এই একটা রেসিপি পেলে কিন্তু আর কিছুই লাগবে না। যারা চিকেন ভালোবাসো, আশা করি তারা চিকেন স্কিন খেতেও ভালোবাসো, বা মুরগির চামড়াও বলতে পারো এটাকে। তো দেখো, এর মধ্যে আমি এখন ভেজে রাখা মশলার মধ্যে আমি এখন দিয়ে নিলাম চিকেন স্কিনগুলোকে। অসাধারণ একটা কালার এসেছে দেখো। এবার এটাকে কিন্তু এই তেলটাকে যেটুকু ছিল সেটুকু কিন্তু আমি দিয়ে নিলাম। তো এবার ভালো রকম করে এটাকে কিন্তু মাখা করে ভাজতে হবে। দারুণ মানে টেস্টি এই রান্নাটা, খেতে দারুণ সুস্বাদু লাগে। যারা ভালোবাসো তারা তো বুঝতেই পারছো কতখানি লোভনীয় হতে পারে এই রেসিপি। একটা অসাধারণ একটা স্মেল আসছে, মানে কি বলবো সেটা তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না আমি, আমারই জিভে জল চলে আসছে। তো চলো বন্ধুরা, এরকম করে রেসিপিটা বাড়িতে বানিয়ে নেবে, তাহলে বুঝতে পারবে কতখানি টেস্টি হতে পারে। অনেকে খাও না, তারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো। আর বাজারে গিয়ে বললেই দিয়ে দেবে যে চিকেন স্কিন। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা খাও তারাও কমেন্ট করো, তারা বলো তোমাদের কেমন লাগলো। তো চলো, এরকম করেই বানিয়ে নিও। আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না বন্ধুরা। আবার নতুন একটা এপিসোড নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আমি অম্বিকা, তোমরা দেখছিলে আমার রান্নাঘর। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য টাটা।